হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে সরহুল উৎসব। সরহুল, যার অর্থ শাল গাছের উপাসনা। উল্লেখযোগ্য এই বসন্ত উৎসবটি ঝাড়খণ্ডের আদিবাসী সম্প্রদায়ের দ্বারা উদযাপন করা হয়। বিশেষ করে ওরাও, মুন্ডা, হো, সাঁওতাল, খাদিয়া প্রভৃতি উপজাতিরা নতুন বছরের শুরুতে এবং বসন্ত ঋতুকে স্বাগত জানাতেই এই উৎসব করে থাকে। চৈত্র মাসের শুক্লপক্ষের তৃতীয় দিন থেকে চৈত্র পূর্ণিমা পর্যন্ত 3 দিন ধরে এই উৎসব পালিত হয়। শাল গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং প্রাকৃতিক শক্তির বিরুদ্ধে রক্ষাকারী গ্রাম দেবতা সারনা মায়ের আবাস হিসাবে দেখা হয়। গ্রামের প্রধান পুরোহিত সৌভাগ্যের জন্য গ্রাম দেবতা এবং গ্রামের পূর্বপুরুষকে ফুল, ফল, সিঁদুর, মোরগ, মদ উৎসর্গ করেন। স্থানীয়রা এরপর শাল গাছের ফুল হাতে নিয়ে নৃত্য পরিবেশনা করে। ঐতিহ্যগতভাবে এটি পৃথিবী এবং সূর্যের মধ্যে বিবাহের প্রতীক। ঐতিহ্যগত নাচ গানের মাধ্যমে পালিত হয় এই উৎসবটি। এই পরবের মাধ্যমে নতুন কৃষিচক্রের সূচনা হয়। উৎসবের পরে বীজ বপন করা হয়। হান্ডিয়া এবং অন্যান্য সুস্বাদু খাবারের আয়োজন করা হয়। গ্রামের পুরোহিত উপোস করেন, অনুষ্ঠানের জন্য জল আনেন, ঘরবাড়ি এবং সারনা স্থান পরিষ্কার করা হয়। শাল ফুল দেবতাকে নিবেদন করা হয়, মোরগ বলি দেওয়া হয়। এরপরে পবিত্র জল সারা গ্রামে ছিটিয়ে দেওয়া হয়। কোলহান অঞ্চলে ওরাওদের মধ্যে এটি বাহা পরব বা খাদ্যি নামে পরিচিত, যার অর্থ হল ফুল উৎসব। ঝাড়খণ্ডের রাঁচিতে এই সরহুল উপলক্ষে পবিত্র স্বর্ণ গাছের নিচে উপাসনা করে সমস্ত লোকেরা। ভূমিজ মুন্ডাদের মধ্যে এটি হাড়িবোঙা নামে ভীষণভাবে পরিচিত। সাঁওতাল সম্প্রদায়ের মধ্যেও কিন্তু এটি বাহা পরব নামে খুব পরিচিত। আমাদের চাইবাসায় এই সরহুল পরব কেমনভাবে পালিত হচ্ছে তারই কিছুটা অংশ তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। দেখো বন্ধুরা, এইভাবেই গ্রামের মেয়েরা হাত ধরে একে অপরের সাথে এইভাবে নাচতে নাচতে রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে যায়। আদিবাসী মেয়ে ছেলেরা একই রকমের শাড়ি এবং জামা কাপড় পরে, মাথায় ফুল দেয়, তাই দেখতে আরও সুন্দর লাগে। ভিডিওর মাধ্যমে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে দেখতে খুবই ভালো লাগে। আমাদের এখানকার সংস্কৃতি একটু অন্যরকম, তাই যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। अलग बात